नमस्कार, आमार नाम कोयल घोष। आज 21 मार्च विश्व कविता दिवस उपलक्षे काव्यकथनेर पक्ष थेके आज आमार निवेदन कवि सुकुमार रायेर लेखा कविता बर्ष गेलो बर्ष एलो। ग्रीष्म एलेन बाड़ी, पृथ्वी एलेन चक्र दिए एक बचरेर पाड़ी। सत्यिकालेर एई पृथ्वीर बयस के बा जाने, लक्ष हजार बचर धरे चलछे एक ही टाने। আপন তালে আকাশপথে আপনি চলে বেগে, গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে। শরৎকালের কান্না হাসি, হালকা বাদল হাওয়া, কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া। শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি, তার প্রতিশোধ ফুলে ফলে বসন্তে লাউ ধুলি। না জানি কোন নেশার চোখে যুগ যুগান্ত ধরে, ছয়টি ঋতু দাঁড়ে দাঁড়ে পাগল হয়ে ঘোরে। না জানি কোন ঘূর্ণিপাকের দিনের পর দিন এমন করে ঘোরায় দাঁড়ে নিদ্রা বিরামহীন। কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ যুগের কথা, না জানি তার চালচলনের হিসাব রাখে কোথা। নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা পেঁচা আর পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তো চেঁচানি। শুনে শুনে আন মন, নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাঁচা সুর, আহ্লাদে ভরপুর। গলা চেরা গমকে, গাছপালা চমকে। সুরে সুরে কত প্যাঁচ, গিটকিরি ক্যাঁচ ক্যাঁচ। যত ভয় যত দুঃখ, দুরু দুরু ঢুক ঢুক। তোর গানে পেঁচি রে, সব ভুলে গেছি রে। চাঁদা মুখে মিঠে গান, শুনে ঝরে দুনয়ান। নমস্কার। নমস্কার। কবি দেবাশিস দণ্ডের লেখা কবিতা কালো দুলাল। আদার পাদার বলা দিপার, খঁজলি গাটা গায়। দুদিন হইল কালো দুলাল ঘরকে আসে নাই। ঘাস খাইতে সে যাইছিলি কংসাবতীর আরে, কালা দুলাল কোথায় গেলি আমকে অমন ছাই রে। ছাগল ছানা হলি হলি, আমি তো তোর মা। আমার পাড়া এমন ভালো, কেউ তো বসে না। আমার কাঁখে হুটাপুটি, পেটের ছেলের পাড়া। লাফন ছাপন সুহাগ দেখে হাসত গোটা পাড়া। বুকের ভিতরে উথাল পাথাল, কি হচ্ছে কে জানে। মনে মনে মানত করলুম বড় কালীর থানে। মায়ের দয়ায় কালা দুলাল আসবে চিদিন ঘরে, 21 টাকার পূজা দিব জবাতে সিন্দুরে। কালা দুলাল কালা দুলাল, কাঁঠাল পাতা দিব গলায়, পিতল ঘণ্টা বাঁধে ঘুরতে নিয়ে যাব। কালা দুলাল কালা দুলাল, মাজা মায়ের ছেলা, তোকে নিয়েই পুহায় যায় তো আমার গোটা বেলা। দুদিন গেল ছদিন গেল নদিন গেল ঘুরে, নিশুত রাতে ম্যাঁ বলেকে ডাকলো যেমন দূরে। বুকের ভিতর ঝড় উঠল, মন উঠল হাইসে, হয়তো আমার কালো দুলাল ঘরকে ঘুরে আইসে। বিহান বেলা খুদির বেটা খবর দিল আইনে, কালো দুলাল বলি হইছে বড় কালীর থানে। কালো দুলাল বলি হইছে বড় কালীর থানে। নমস্কার, আমার নাম অরিঞ্জয় দত্তগুপ্ত। আমি একটি কবিতা বলবো আমাদের ছোট নদী, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে, বইছে আর মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ঢাল উঁচুটা ঢালু তার পাড়ি। চিক চিক
করে বাড়ি কোথা নাই কাদা একধারে কাশ বন ফুলে ফুলে সারা কিচিমিচি করে সেটা শালি খেয়ে ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে আম বন তাল বন চলে গায়ে বাম তাই শালার তলে তিলে তিলে ছেলে মেয়ে নাহি বার কালে গামছার জল ভরে গায়ের তারা ঢালে সকালে বিকালে কৌনাবা হলে পরে আঁচলে ঝাঁকিয়া তারা ছোট মাছ ধলে বালি দিয়ে মাঝে তালা ঘটি গুলে মাঝে বধির বধুরা কাপড় কেজে যায় গিয়েও কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাটিয়া ছুটিয়া চলে খাড়া থরো থরো মহাবেগে কোল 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 হল ওঠে কোলা জলে পাক ঘুরে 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 চুটি তুই কুলে মনে মনে পড়ে যায় সারা বড় সারা উৎসবে জেগে ওঠে পারে নমস্কার নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পূজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার নমস্কার আজ 21 মার্চ বিশ্ব কবিতা দিবস আমি শান্তনু গাতাইত আজকে আমার নিবেদন জন্ম হয় না মৃত্যু হয় না কবি সুনীল গঙ্গোপাধ্যায় আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্মনামে আমার ভ্রমণ মর্তধামে আগুন দেখে আলো ভেবেছি আলোই আমার হাত পড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশে থেকেছি কেউ আমাকে শিরোপা দেয় কেউ দুচোখে হাজার ছিছি তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না নমস্কার